মিশো থেকে অর্ডার করেছিলাম রেল লিলির বাল্ব। আমার কাছে শুধুমাত্র গোলাপি রংটাই ছিল। এটাতে আছে 4টে রঙের কম্বো, লাল, গোলাপি, সাদা আর হলুদ। লেখা ছিল 10টা বাল্ব দেবে। আমি তো ভীষণ লাকি, পেয়েছি 14টা বাল্ব। 110 টাকায় 4টে রঙের কম্বের 10খানা বাল্ব। প্রথমে একটু সাব ফাঙ্গিসাইড জলে গুলে বাল্বগুলোকে কিছুক্ষণ জলে চুবিয়ে রাখবো। এই যে টবগুলো দেখছো, অনেকদিন আগে মিশো থেকেই কিনেছিলাম। গোবর সার আর নর্মাল মাটি দিয়ে টবকে ভর্তি করেছি। ভোতা দিকটা নিচের দিকে আর ছুদ্র দিকটা ওপরের দিকে করে বসিয়ে দাও। কোড নাম্বারটা ভিডিও শেষে আমি অ্যাটাচ করে দিয়েছি, চাইলে তোমরা দেখতে পারো। একটু জল দিয়ে বেশ কিছুদিন এখন ছামাতে রেখে দেবে। 3-4 দিন পর টানা রোদে রেখে দেবে। 7 দিন অন্তর যদি বৃষ্টি না হয় তবে লিকুইড খাবার দেবে। কি লিকুইড খাবার সে ভিডিওর লিংক আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেবো।